কে কইলে তুই? সারাক দে, থাম তুই, থাম, ওই থাম তুই। ধরো ধরো ধরো, পালাইলে ওই। স্বাগতম জানাই পলিনগরের আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়াই আমিও ভালো আছি। এখন পড়ন্ত বিকেলবেলা। এই বিকেলবেলাতে আমি চলে আসলাম আমার ফসলের ক্ষেতে, আর আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে ধান আর ধান। এখন হচ্ছে চৌতালি সিজন, এই চৌতালি ধান রোপণ করা হয়েছে এখন। এই তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার ক্ষেত, আর এই পাশে হচ্ছে আমার গ্রামের এক বড় ভাইয়ের ক্ষেত। এই দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি ভালোই ধান হয়েছে। এই জমিগুলো তো পানি নাই, পানি দিতে হবে। আর ধান চাষ করলে তো পানি লাগেই, পানি ছাড়া ধান চাষ হয় না। সব সময়ের জন্য পানি থাকতে হয় ধানের জমিতে। মোটর বন্ধ নাকি? পানি লাগবে না জমিতে, মোটর বন্ধ। আমার জমি 15 দিন পার হয়ে গেল পানি। আকাশের পানি হলো যে কিছুদিন আগে, ওটা দিয়ে হয়ে গেল। একবার পানি দিলে 15 দিন পানি লাগে না। যে ধানগুলো তো মোটামুটি ভালোই হয়েছে। আর কলালদার এটা কিসের জন্য লাগালো না বিপুল? লাগাই দিত, ফেলে দিয়ে লাভ আছে। হ্যাঁ, ফেলে রাখলেই লস। মানুষ জমি ফেলে রাখতে চাচ্ছে না। কোদাল দিয়ে একটু হালকা করে ই করে দিলে, মই দিয়ে দিলে আনাপ দিয়ে লাগিয়ে দেওয়া লাগতো, তাইলে হয়ে যেত। উঠে লেগেছিলেন ভাড়া। কয়টা আছে ভাড়া? 5টা আর নাই। এই তোমরা কখন গলে যাবা? অনুষ্ঠান হচ্ছে, যাবো না গলে? প্রাইমারি স্কুল অনুষ্ঠান, আর তোমরা এখানে কি ওয়াইফাই খাইলে শুধু free fire game? হ্যাঁ, হয়। বলেছি চেহারা তো কত সুন্দর আছে, মুখ ঘুরে আছে মানে তাই যে। হ্যাঁ, বিচিত্র অনুষ্ঠান কি রাত্রে হবে না কখন হবে? বিশ্বজিৎ, বিচিত্র অনুষ্ঠান রাত্রে হবে না কখন হবে? সন্ধ্যার দিকে শেষ। প্রাইমারি স্কুলের যে বিচিত্র আয়োজন। ধরো ধরো ধরো, পালাইলে ওই। এই তোমরা দেখি করছো? হ্যাঁ হ্যাঁ, মাটি খুঁড়ে কি করছো তোমরা? নয় রাস্তা, গাড়ি কে তোমাদের? আর এটা কি ব্রিজ? আরে তোদের ব্রিজ গো, এদিক দিয়ে ব্রিজ নাকি? আচ্ছা, আরে তোমাদের ভেড়া মরে গেল, ওই কুত্তা কামড়াছিল ওই ভেড়াটা। আরে ছাগলটা, আরো যে 3টা ছাগল ছিল ওগুলো কি করলি? মরে সব শেষ। সরকারি ভেড়া, এই সরকারি ভেড়া এটাও মরে শেষ নাকি? ঘাস তো ভালোই খাই তোদের ভেড়া। ওরে বাবা, সেই ঘাস খাচ্ছে তো। গাড়ি কই? গাড়ি নিয়ে আনো, যে তোমাদের এই ব্রিজের উপর দিয়ে দাও, বুঝছো? গাড়ি তারপরে তৈরি হবে না তো? কি গাড়ি আগে তৈরি হবে? আগে কি রাস্তা তৈরি নাকি, তারপরে গাড়ি? আচ্ছা, তার নাম খেলো। এদিকে এদিকে এদিকে, তোমরা কি গাড়ি চালাচ্ছ? স্টার্ট দাও। চাবি কই? চাবি তো নাই। হ্যাঁ, আরে লিপস্টিক মাখাইছে, তারপরে গাল তাল গোটাটাই লিপস্টিক। কার গাড়ি এটা? হ্যাঁ, শ্বশুরের গাড়ি। কোন শ্বশুর? ওই আসছে। হ্যাঁ ঠেলো তোমরা ঠেলো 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 পাইপ নাম ঠেল তোরা ঠেল ঠেলে ঠেলে খেলুক ঠেল ঠেল ঠেল। হ্যাঁ ঠেলা দাও তুমি ঠেলা দাও। হয় চালাতে না পেলে যা হয়। হ্যাঁ ঠেল দিয়ে নাও, মোটর সাইকেল দিয়ে নাও। বুঝছেন? হ্যাঁ না নিলে কেমন করে শিখবে? একটা মোটর সাইকেল নিয়ে নাও, মোটর সাইকেল নাও। কত আর সাইকেল চালাবে, এখানে এখানে যায় সাইকেল চালাবে। একটা মোটর সাইকেল নিলে তা ভালো লাগবে। হ্যাঁ পিছনে বসে থাকবেন, বাপের বাড়ি যেতে পারবেন, আর লোকটাও শ্বশুর বাড়ি যেতে পারবেন। টাকা বাঁচানোর ধান্দা মানে সব টাকা কুঠির তুলে রাখো। কে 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 আসছে গাড়ি নিয়ে? ও তখন দেখলাম ওরা আসছিল, ওদিকে গেল নাকি। হয় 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 ওরা ঠেল তখন। হয় ওরা ঠেলুক। হ্যাঁ এরি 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 ভাই হাসি, খালি হাসি।